ঈদ মোবারক। দুগা দিছি দুগা। না না আবু মনি, আপনি দুইটা দেন নাই, আপনার উল্টা মেসে এসে দুইটা দেয়া গেছে। হ্যাঁ ভাইয়ারা, হ্যাঁ আপনারা যেটা ভাবছেন আমি ওইটার কথাই কিন্তু বলছি। প্রথম প্রথম খেললে শরীর তো ব্যথা করবেই, না মানি ফুটবল। হ্যাঁ আবু মনি, আপনিও যদি একজন একজন করে এটা নিয়ে থাকেন তাহলে আপনারটাও বড় হইব। না মানে অনেকজনের দায়িত্ব, আর যেটা বড় হওয়ার কথা বলছি এটা হচ্ছে আপনার মন, আর আপনারা যেটা ভাবছিলেন প্রথমে ওইটাও। সো জনগণ আজারের কথা বাদ দিয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। সো আজকে কথা বলবো কিছু ছাপড়ি টিকটকারদের নিয়ে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বিয়ের পর আমি একবেলা করে ভাত খাবো, আর বাকি 2 বেলা তোমাকে খাবো। রানী জি রাতা, তুমি যে একটা আস্তা মানুষকে খাওয়ার চিন্তা করতেছো, ওই একটা আস্তা মানুষকে যদি খেয়ে ফেলো, খাওয়ার পরে তোমার অবস্থাটা কি হইব তুমি একবার চিন্তা করতেছো? আর বাকি 2 বেলা তোমাকে খাবো। হ্যাঁ, আমাকে খাওয়ার পরে তোমার ভিতরে শুধুমাত্র আগুন জ্বলবে। আর্জেন্টিনার ছেলেরা আই লাভ ইউ। আরেকটা কথা কি জানো, খাবা? হ্যাঁ মামুনি, বলো বলো বলো। হ্যাঁ কমু না। হ্যাঁ, তুমি যখন বলছো আর্জেন্টিনার ছেলেদের খাওয়াইবা, খাওয়াই মানে বলার পরে আবার না করতেছো কেন যে বলবা না? আই লাভ ইউ আর্জেন্টিনার ছেলেরা, আই লাভ ইউ। হ্যাঁ বৌমনি, তুমি যে খাওয়ানির কথা বলতেছো, ফ্রিতে তো এখন সবকিছু মানে যা কিছু পাই সবকিছুই মানুষে খায় নিতে চায়। এখন যে তুমি আর্জেন্টিনার সাপোর্টারদের খাওয়ানোর চেষ্টা করতেছো, কিন্তু ব্রাজিলের পোলাপান যদি ফ্রিতে পাই তাহলে তো খাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন ওইটাই। খেলাধুলা করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, হোক বা সেটা মাঠে বা না মানে আবু মানে তোমার শারীরিক স্বাস্থ্য তো তাহলে ভালো থাকার কথা ছিল, কারণ তুমিই তো বললা যে খেলাধুলা করলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। মানে তুমি কি কোন খেলার কথা বলছিলা? দাদা ভাইরা বলেন তো পিছনের জার্সিটা কত নাম্বার ছিল? হ্যাঁ হ্যাঁ, দেখেন নাই? রাজাজি, আপনাদের লক্ষ্য তো অন্য জায়গায় ছিল। হ্যাঁ, তাও যদি যাই না থাকেন তাহলে কমেন্টে জানায় যায়। হ্যাঁ ভাই, আমিও প্রথমে দুষ্ট হয়ে গেছিলাম, প্রথমে জার্সির দিকে খেয়ালটা দেই নাই। प्यारी समझ गई। আসসালামু আলাইকুম। তো সেলিব্রিটিকে এলাকায় আসছিলাম, তো সেলিব্রিটির একটা গিফট দেবো আজকে আমি। কিন্তু ভাই 1 মিনিট দাঁড়া, আগে এটা বলতো এটা কোন জায়গার সেলিব্রিটি, এটা আমাকে আগে একটু বুঝায় বলতো। কিছু দিব এখানে কি করেন আপনি? ভালো করে জানি আপনার ইংলিশে খুব কাঁচা, তাহলে ওই আপুর কাছে পড়তে পারেন, কারণ ওই আপু খুব ভালো ইংলিশ পারে। মানে কি বুঝাইতেছে? ওয়াই হয় মানে কি কি এটা বুঝাইতেছে। সাথে আছে সেলিব্রিটি পাঞ্চ ছোরে। গিফটটা কেমন লাগছে ম্যাডাম? হ্যাঁ আপু মনে আপনারা যে একটু আগে থাপ্পড়টা দিছে না, থাপ্পড়টা একবারে ঠিক জায়গায় দিছে। মানে এইরকম উল্টাপাল্টা ভুলভাল ইংরেজি বললে তো থাপ্পড় দিয়েই চলে যাওয়ার কথা, এই থাপ্পড় দিয়েই চলে যাইব স্বাভাবিক। মানে প্রথম দিনেই বুঝতে পারছি, বাসর রাতে বুঝতে পারছি ব্যবহার এত ভালো, মানে বলার বাহিরে। আমি যদি বলি যে আমার গায়ে টাচ করো, তাহলে টাচ করবে, নয়তো নাই। আমাকে বাসর রাতে জিজ্ঞেস করতেছে আমি কি তোমার গায়ে ধরছি। তো আপু মানে এরকম জামাই এই যুগে পাওয়া খুব কঠিন, কারণ এই যুগের মধ্যে এখন বয়ফ্রেন্ডের সাথে যায় হয়েছে রেস্টুরেন্টে ঘুরতে, আর বেস্ট ফ্রেন্ডকে নিয়ে যায় কক্সবাজার হোটেল রুমে। মানে এখনকার যুগে মানে যেই রকম বোঝা যাইতেছে এরকম আর কি। না মানে আপনারা যেটা ভাবছেন ওইটাই। তো জনগণ আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর পেজ হলে ফলো করেন।